আপনারা কি কখনো কোনো পাখিকে জলের উপর বাসা বানাতে দেখেছেন, বা মাটিতে গর্ত করে, আবার ধরুন কোনো ব্রিজের দেওয়ালে? আশা রাখবো এর আগে আপনারা জানতেন পাখি কেবল গাছেই তাদের বাসা বানিয়ে থাকে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু পাখির বাসা রয়েছে যা দেখার পর আপনারা রীতিমতো চমকে উঠবেন। আমরা সাধারণত ভেবে থাকি যে শুধুমাত্র মানুষ জাতি তাদের জন্য আলিশান ঘর বানায়, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যারা নিজেদের থাকার বাসাগুলি সুন্দর এবং আলিশানভাবে বানিয়ে থাকে। কোনো পাখি তাদের বাসা বানায় কুড়ে ঘরের মতো, আবার এমন কিছু পাখি আছে যাদের বাসাগুলি 150 বছরেরও পুরনো। আমি মিস্টার রোমান্টিক। আজকের ভিডিওতে থাকছে পৃথিবীর এমন কিছু পাখির বাসা যেগুলি আপনারা দেখলে রীতিমতো অবাক হবেন আর ভাববেন মানুষের মতো পাখিও এত সুন্দরভাবে বাসা বানায় কি করে। বন্ধুরা, আমাকে অনেক পরিশ্রম করে ভিডিও বানাতে হয়। একটি ভিডিওর পেছনে থাকে নানা ধরনের রিসার্চ, হার্ডওয়ার্ক ও রাত জাগা। তবুও ভিডিওগুলিতে ভিউ আসে না, লাইক আসে না। এতে আমার মনোবল একদম নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আমার পাশে অবশ্যই একটু থাকুন। রোমাঞ্চ আড্ডা চ্যানেলে আসা প্রতিটি ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, ভিডিওটির সম্পর্কে মতামত দিন। আর যারা এখনও পর্যন্ত রোমাঞ্চ আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করে। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। ওয়েভার বার্ড নেস্ট। আফ্রিকাতে দেখতে পাওয়া এই পাখির বাসাগুলি পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয়, শক্তিশালী এবং সুন্দর দীর্ঘস্থায়ী পাখির বাসা। আপনাদেরকে জানিয়ে রাখি, এ পাখির বাসাকে বাসা না বলে পাখির মহল্লাও বলা যেতে পারে, কারণ এই পাখির বাসাগুলিতে একসাথে মিলে একত্রিত হয়ে পাখিগুলি বসবাস করে। ছোট ছোট কাঠের টুকরো, ঘাস পাতা দিয়ে বাসাগুলি বানায় তারা। বাসাগুলির আকার এতটাই বড় হয় যে একসাথে 200 থেকে 300টি পাখি বসবাস করতে পারে। জানলে অবাক হবেন, এই পাখিগুলি তাদের বাসাগুলিকে এতটাই নিপুণভাবে বানিয়ে থাকে যে গরমকালে ঠান্ডা আর শীতকালে গরম রাখে। হ্যামারকক নেস্ট। এ পাখিকে দেখতে পাবেন আফ্রিকা মহাদেশে। এ পাখি নিজেদের বাসা বানানোর জন্য 50 সপ্তাহের মতো সময় নিয়ে থাকে। তার জন্য এরা প্রচুর পরিমাণে কাঠের টুকরো, খড়পাতা জোগাড় করতে থাকে। এই উপকরণগুলি জোগাড় করার পর বাসাটি তারা বানিয়ে ফেলে। এরপর বাসাটিকে ওয়াটারপ্রুফ করার জন্য মাটির ব্যবহার করে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই পাখিগুলি বাসাগুলির মধ্যে ছোট ছোট গর্ত করে রাখে। এতে বাসাটিকে বর্ষার সময় শুকনো রাখতে সাহায্য করে। পাখিগুলি জলাশয় সংলগ্ন এলাকায় বাসাটি বানিয়ে থাকে যাতে বাসা বানানোর উপকরণ সহ খাবার জোগাড় করতে সুবিধা হয়। পাখিগুলির ডিম পাড়ার সময় হলেই পুরুষ এবং মা পাখি মিলে বাসা বানানোর কাজ শুরু করে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রজাতির পাখিগুলি বছরে 4 বার ডিম পাড়ে, সুতরাং এক বছরে তাদেরকে 4টি বাসা বানাতে হয়। বাস্টার্ড বার্ড নেস্ট। শীত আসলেই পাখিগুলি তাদের বাসা বানানোর কাজ আরম্ভ করে। বাসার উপকরণ হিসাবে মাকড়সার জাল, গাছের পাতা এবং প্লাস্টিককে ব্যবহার করে। আপনারা জানলে অবাক হবেন, এ পাখি এতটাই বুদ্ধিমান হয় যে তাদের বাসাগুলি সবুজ গাছপালার ভেতরে বানিয়ে থাকে যাতে শিকারীর সহজে নজরে না আসে। মন্টেজুমা ওরেপেন্ডোলা। এই পাখিগুলি বাসা বানানোর জন্য শুকনো বড় গাছের ছোট ছোট ডালকে চিহ্নিত করে। এই শুকনো বড় গাছের ছোট ছোট ডালগুলিকে খুঁজে বের করতে এদের অনেক পরিশ্রম করতে হয়। গাছ চিহ্নিত করা হলে বাসা বানানোর কাজ আরম্ভ করে এই পাখিগুলি। জানলে অবাক হবেন, এই পাখিগুলি একটি গাছে 100 থেকে 150টি বাসা বানিয়ে ফেলে, যেখানে 200 থেকে 300টি পাখি বসবাস করে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই 200 থেকে 300টি পাখির মধ্যে মাত্র একটি পুরুষ পাখি থাকে, যে বাকি পাখিগুলির সর্দার হিসাবে গণ্য হয়। পাখির বাসাগুলি লম্বা থলের মতো দেখতে, যা 100 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আপনি যদি কখনো আমেরিকায় যান আর সেখানে গিয়ে শুকনো গাছে লম্বা থলের মতো কোনো বস্তুকে ঝুলে থাকতে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনি মন্টেজুমা ওরেপেন্ডোলা পাখির বাসার দর্শন করেছেন। মাল্লেফোল বার্ড নেস্ট। পাখি সাধারণত গাছের মধ্যেই তাদের বাসা বানিয়ে থাকে, কিন্তু পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যারা মাটির তলাতে বাসা বানাতে ভালোবাসে। সে পাখিগুলির মধ্যে মাল্লেফল পাখি হলো অন্যতম। এই পাখিকে আপনারা দেখতে পাবেন আফ্রিকা মহাদেশে।
পাখির বাসাগুলি পুরুষ এবং মহিলা পাখি দুজনে মিলে পায়ের সাহায্যে মাটি খুঁড়ে বানাতে থাকে। বাসাটি সম্পূর্ণভাবে তৈরি হলে মা পাখি সেখানে ডিম পেড়ে পাতা শুকনো খড়কুটি দিয়ে ঢেকে দেয়, যাতে মানুষ ছাড়াও অন্য কোনো প্রাণী বুঝতে না পারে যে মাটিতে পাখির ডিম রয়েছে। বাসাটিকে এত সুরক্ষিত করার প্রধান উদ্দেশ্য হলো যাতে কেউ ডিমগুলি চুরি করতে না পারে। এই পাখিগুলির চিন্তাভাবনা এবং বুদ্ধিমত্তা দেখে আপনি প্রশংসা করতে বাধ্য হবেন। বাওয়ার বার্ড নেস্ট। পৃথিবীতে বিভিন্ন পাখির বিভিন্ন বাসা তো রয়েছে, কিন্তু সেই সব বাসাগুলির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং মুগ্ধকর বাসা হলো এই বাওয়ার পাখির বাসাটি। পাখিগুলি তাদের বাসা কোনো গাছের ডালে নয়, বরং মাটিতে বানিয়ে থাকে। উপকরণ হিসাবে ব্যবহার করে শুকনো গাছের ডাল এবং খড়কে। বাসাগুলিকে দূর থেকে দেখলেই মনে হবে আপনি কোনো কুঁড়ে ঘরকে দেখছেন। জানলে অবাক হবেন, বাসা বানানোর কাজ সম্পূর্ণ হলে পাখিগুলি রং বেরঙের ফুল পাতা এবং প্লাস্টিক দিয়ে সুন্দরভাবে ঘরটিকে সাজিয়ে দেয়, যা ঘরটিকে আরও আকর্ষণীয় করে তোলে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাসাগুলি তৈরি করে পুরুষ পাখি, যার প্রধান কারণ মহিলা পাখিকে আকৃষ্ট করা। কিন্তু মহিলা পাখিগুলি যদি বাসাগুলি পছন্দ না করে, তখন পুরুষ পাখিগুলি বাসা ছেড়ে অন্য কোথাও চলে যায়। পরে অন্য কোনো জীবজন্তু এসে এই সুন্দর বাসাগুলি দখল করে নিজেদের বাসস্থান তৈরি করে। পাফিন বার্ড। এই পাফিন পাখি হলো পৃথিবীর একমাত্র পাখি যারা একটা জায়গায় 40,000 থেকে 50,000 পাখি নিজেদের বাসা বানিয়ে বসবাস করে। যদি কখনো আপনি এই পাখির বাসার কাছে যান, তাহলে ভাববেন আপনি কোনো পাখির মহল্লায় ঢুকে পড়েছেন। আপনারা এই পাখিকে দেখতে পাবেন আটলান্টিক দ্বীপে। আপনাদেরকে জানিয়ে রাখি, শীত আসলেই এই পাখিগুলি তাদের বাসা বানানোর কাজ আরম্ভ করে। পাখিগুলি নিজেদের ঠোঁট দিয়ে মাটিতে গর্ত করে বাসাটিকে তৈরি করতে থাকে। তারপর বাসাটিকে আরও আরামদায়ক করার জন্য গর্তের মধ্যে নরম ঘাসপাতা জমা করে। শান্ত স্বভাবের এই পাখিগুলি তাদের বাসা বানাতে 15 থেকে 20 দিন সময় নিয়ে থাকে। ক্লিফ স্যালো বার্ড। আমরা সাধারণত দেখে থাকি পাখি গাছের ডালে বাসা বানায়, কিন্তু এই পাখিগুলি জলাশয়যুক্ত সেতুতে বা ব্রিজের দেওয়ালে বাসা বানাতে পছন্দ করে। অন্য পাখির মতোই এই পাখিগুলির ডিম পাড়ার সময় হলেই তাদের বাসা বানানোর কাজ আরম্ভ করে। উপকরণ হিসেবে ব্যবহার করে শুকনো ঘাস এবং কাদা। 15 থেকে 20 দিন পর বাসা তৈরি হয়ে গেলে সেখানে ডিম পেড়ে বংশবৃদ্ধি করে এই পাখিগুলি। গ্রিপ বার্ড নেস্ট। আমরা এখন পর্যন্ত অনেক পাখির বাসা দেখলাম। তাদের মধ্যে কোনোটা মাটির তলাতে, আবার কোনোটা গাছের ডালে, আবার কোনোটা জলাশয়যুক্ত ব্রিজের দেওয়ালে। কিন্তু আপনি কি কখনো জলের উপরে কোনো পাখিকে বাসা বানাতে দেখেছেন? গ্রিপ বার্ড পৃথিবীর একমাত্র পাখি যারা জলের উপরে নিজেদের বাসা বানাতে পছন্দ করে। উপকরণ হিসেবে ব্যবহার করে জলের ভাসমান বস্তুগুলিকে। বাসা বানানোর কাজ সম্পূর্ণ হলে সেখানে মা পাখি 5 থেকে 7টি ডিম পাড়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সময় হলে পাখিগুলি ওই জলাশয় সংলগ্ন ঝোপঝাড়ের মধ্যে ডিমসহ বাসাটিকে লুকিয়ে দেয়, যার প্রধান উদ্দেশ্য থাকে বাচ্চা বা ডিমগুলিকে যাতে কোনো শিকারীর নজরে না আসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে বন্ধুদের মধ্যে শেয়ারও করবেন। আর যদি মনে হয়, কমেন্টে অবশ্যই জানাবেন এই সমস্ত পাখির বাসাগুলির মধ্যে আপনাদের সবচেয়ে কোনটি ভালো লেগেছে, কারণ আপনাদের একটা মতামত আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোমাঞ্চ আড্ডা চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।